বলুন আজকে রেটগুলো একটু বলে দিন। রেটগুলো বলে দিন একটু। বন্ধ আছে 290 টাকা 5 কিলো, সাদা আছে 380 টাকা 5 কিলো, ছোট আছে 200 টাকা 5 কিলো, বড় কুসুম আছে 80 টাকা কিলো, সাদা সানফ্লাওয়ার 100 টাকা কিলো, কালো সানফ্লাওয়ার 90 টাকা কিলো, বাজরা আছে 160 টাকা পাল্লা, কুসুম ভুট্টা আছে 160 টাকা পাল্লা, ছোলা আছে 60 টাকা কিলো, মাইলো আছে 160 টাকা পাল্লা, ভুট্টা আছে 200 টাকা পাল্লা। রেড মিলেট 5 মিনিট বলো।